তো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের নতুন ব্লগে। তো আজকে ব্লগে কথা বলবো এই যে সরকারি ফার্ম থেকে যে শুকরগুলো এনেছিলাম বিচ্ছন্নমূলক ফার্ম থেকে। তো আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন কিভাবে এনেছি, ফার্মটা কোথায়, কত করে এনেছি। আমি যদিও ভিডিওতে লিখে দিয়েছি যে 4,500 টাকা করে এখন সরকারের রেট নাকি আছে বিচ্ছন্নমূলক ফার্মে, কিন্তু আমি আবার খোয়াই একটা ফার্ম আছে যেখানে আমি দেখেছি ওইখানে 4,000 টাকা করে বাচ্চা দেয়। তো জানি না এখন এখানে 4,500 টাকা করে বাচ্চাগুলি দেয়, কিন্তু প্রবলেম আছে এখান থেকে বাচ্চা আনলে, যেটা আমি আগে বুঝিনি এখন বুঝলাম। সরকারি ফার্ম ওইখানে সবকিছু মেনটেন করে রাখার কথা, কিন্তু এখন জানতে পারলাম আমি যেদিন বাচ্চাগুলো এনেছি ওই দিন যারা বাচ্চা ওইখানে লেবার আছে কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আয়রন ইঞ্জেকশন করাইছে না, তারা কইছে না আয়রন ইঞ্জেকশন করাইছে না। তারপরে কৃমি করাইছে না জিজ্ঞাসা, লেবারে কইছে কৃমি করাইছে, কিন্তু ওইখানে যে ইনচার্জ আছে স্যার, ওই স্যারের পরের দিন আমি কল করে জিজ্ঞেসি স্যার আপনারা আয়রন ইঞ্জেকশনটা কি করান না, বলে কেন করান না, কয় এতগুলা সম্ভব না, সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা হেডা কইলেও কিছু কিছু করা। তো এটিরও নাকি আয়রন ইঞ্জেকশনটা করাইছে না এই বাচ্চাগুলারে। তারপরে জিজ্ঞাইলাম স্যার ক্রিমিটা করাইছেন নি, না ক্রিমিও করাইছে না, ক্রিমি করাইলে অক্রিমি করাইয়া তারপরে ভ্যাকসিনটা দেওয়াইলে। তো এই প্রবলেম, সরকারি ফার্ম এখানে বিশ্বাসযোগ্যতা যে বাচ্চা কোয়ালিটি ভালো পামু, অরিজিনাল ব্রিড পামু, সেই জন্য আমরা এখান থেকে আনা। কিন্তু এখন দেখি যে ওইখানে কোনো কিছু মেনটেন করে না, যেহেতু সরকারি হিসেবে মানে সবকিছু মেনটেন করার কথা, কিন্তু কোনো কিছু মেনটেন করছে না। তারপরে আরেকটা বড় প্রবলেম হয়েছে ওইখানে, মানে বাচ্চাগুলা খুব কিন্তু গাল চুলকা। আমি মানে আমার যে ওই শুকরগুলো আছে ওইগুলোরে এখনো একদিনও দেখছি না। আমার যে এই শুকরগুলো আছে একদিনও দেখছি না এখনো গাও খাইতে, কিন্তু এই যে নতুন বাচ্চাগুলো আনছে ওইগুলা মানে এমন ভাবে গাও খাইজা, আমি ভিডিও দেখি যদি এর মধ্যে খাইজা তাহলে আমি তো ভিডিওতে দেখাই দেবো। এটা এমন ভাবে খাইজা মানে একদম খাইজা দেখা যেতে যেমন চুলকানি হয়েছে এরকম ভাবে খাইজা। তো আমার যতটুকু জানা ও বেশিরভাগ চুলকানিটা মানে তো অনেক কারণে হতে পারে, অ্যালার্জি কারণে হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে, পরিষ্কার না থাকলে হতে পারে, কিন্তু আবার ইনব্রিডিং এর কারণেও চুলকানিটা হয়ে থাকে। ইনব্রিডিং এর কারণে অনেকগুলো প্রবলেম হয়, তার মধ্যে চুলকানিটা একটা হয়ে থাকে। তো ইনব্রিডিং এ এটা কিন্তু সরকারি ফার্মে মেনটেন করার কথা, কিন্তু ইনব্রিডিংটা সরকারি ফার্মে মেনটেন করে না। আমি জিজ্ঞাসা করছিলাম, যে লেবারগুলারও জিজ্ঞাসা করছি, স্যারেরও জিজ্ঞাসা করছিলাম, তারপরে আমাদের এখানে লোকাল যে ভেটেনারি ওইখান থেকেও জিজ্ঞাসা করছিলাম। তো ওনারা নাকি ফার্ম যে সময় শুরু করছে তখন থেকে যে ব্রিডগুলো আছে তখনও অবধি সেই ব্রিডগুলোই, এই মানে একবার যে পুরুষ মহিলা ঢুকাইছে ফার্মে সেইগুলা থেকেই ব্রিডিং করাইতে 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 ফার্ম এখনো অব্দি চলতেছে। প্রায় ফার্ম বলে নাকি 1980-90 দিকে কত ফার্ম, তার মানে প্রায় 20-30 বছর ধরে সেম ব্রিড দিয়েই চলতেছে। তো পুরা ফার্মে এখন ইনব্রিডিং এ ছাইয়া গেছে। তো এই ব্রিড গুলা কিন্তু ইনব্রিডিং এর বাচ্চাই, তাহলে মানে আমি তো আগে বুঝছি না, জানছি না। তো কিরকম হইব কোয়ালিটিটা আমি ঠিক বুঝতে পারতেছি না। আমি ভাবছিলাম সামনের সপ্তাহে আবার কিছু আনুম, কিন্তু এখন দেখি না, একটা মাস খাওয়াইয়া দেখকাল কিরকম গ্রোথ দেয়, তারপরে সামনের মাসে আবার আনুম। এখন আনার প্ল্যানটা, ফার্ম থেকে আনার প্ল্যানটা মানে স্টপ রাখুন। ইনব্রিডিং এর বাচ্চা হয়তো বা ভালো হইব না খারাপ হইব আমি ঠিক জানি না। তো সরকারি ফার্ম হিসেবে ইনব্রিডিং এর জিনিসটা তারাও জানে, ডাক্তাররাও জানে যে ইনব্রিডিং হইলে বাচ্চা ভালো হয় না। তারা কিন্তু ইনব্রিডিংটা মানে মেনটেন করার দরকার, কিন্তু তারা মেনটেন করতে পারে না সরকারের নিয়মের লেখা। সরকার মানে এরকম নিয়ম তার উপরে দিয়ে রাখছে, তারা জানিও এটা ঠিক করতে পারে না। সরকারের পারমিশন ছাড়া নাকি তারা শুকর ফার্মে ঢুকাইতে পারে না, বেচতে তো পারে, কিন্তু কিনা নতুন যে ইনব্রিডিংটারে ঠিক করব ওইটা করতে পারে না, পারমিশন লাগে। পারমিশন ছাড়া যদি একটা শুকর বলে ভিতরে ঢোকা কিনা যদি মানে ইতান করে, তাহলে যে ইনচার্জ আছে ওনার চাকরিও যেতে পারে, এরকমও নাকি আমি আর একটা ম্যারেজ গাইছিলাম উনি কইছে। তো বিভিন্ন কারণে তারাও মানে সরকারের সিস্টেমের কারণে অনেক কিছু করতে পারেন। তো সিস্টেমগুলোকে আপডেট করার দরকার, এতে তো ব্রিডগুলা খারাপ হয়ে যেতেছে ইনব্রিডিং এর ফলে, কোয়ালিটি খারাপ হয়ে যাইতেছে। তো আমরা তো চাই কোয়ালিটি বাচ্চা আনার লাগিয়া ফার্ম থেকে বাচ্চা আনুম, কিন্তু কোয়ালিটি ফার্মেই খারাপ করে লাইতেছে। তারপরে এটা টাইম মতো রেগুলারে বাচ্চাগুলো এখন গ্রোথ যেরকম দেখতেছেন, এগুলা 10 কেজির 9 কেজির বাচ্চা, 11 কেজির।
তো যদি তারা 3 দিনে যদি আয়রন ইঞ্জেকশনটা 14 দিনে আয়রন ইঞ্জেকশনটা বা 12 দিনে আয়রন ইঞ্জেকশনটা করাইতো, তাহলে এটির গ্রোথটা হয়তো বা আরো বেটার হইতো, হয়তো বা এটি 14-15 কেজি হয়ে যেত। কিন্তু তারা আয়রন ইঞ্জেকশন করাইছেই না, তারপরে ক্রিমিটটাও করাইছে না। 4-5 দিনে একবার ক্রিমিটটা যদি করাইতো, তারপরে 1 মাসে যদি ক্রিমিটটা করাইতো, তারা ক্রিমির করাইছে না। আমি আইন না গতকালকে ক্রিমির করাইছি, ওষুধটি ওইদিকে রাখা আছে। তো আমি কালকে অ্যালবেন্ডোজেল ট্যাবলেটটি আছে, ছোট ট্যাবলেট, যেটি ছোট বাচ্চার লাগে অ্যালবেন্ডোজেলের লিকুইডও আছে, ট্যাবলেটও আছে। তো আমি ট্যাবলেটটা করাইছি এবার, তারপরে 7 দিন পরে আবার, আজকে থেকে 7 দিন পরে অ্যালবেন্ডোজেলের যে অ্যালবেন্ডোজেল না 7 দিন পরে, হয় অ্যালবেন্ডোজেলের আবার যে ছোট ট্যাবলেটগুলো এখন খাওয়াইছি, এটি আবার 7 দিন পরে খাওয়াই দেবো। আর এখন 3 দিন আজকেও এখানে খাওয়ার সাথে দিয়ে দিছি লিভার টনিক ভিটামিন মিক্স একটা আছে, যেটা সরকারি হসপিটালে পাওয়া যায়, ওইটা দিয়ে দিছি। তো আবার 7 দিন পরে আবার অ্যালবেন্ডোজেলটা খাওয়াইয়া, এটা খাওয়াইয়া আবার এখানটা খাওয়াই দেবো। তারপর দেখি গ্রোথটা কেমন হয়। আর যে খাজানির প্রবলেমটার লাগিয়া একটা ইনজেকশন পাওয়া যায়, যেটার নামটা জানি কি আমিও জানি না, ডাক্তারের সাথে কথা বললে আনতে হইব। ওই ইনজেকশনটা এরকম ছোট বয়সে 1.5-2 মাস বয়সের সময় যদি 2 মাসের উপরে যদি ইনজেকশনটা করাইয়া দেয়, তাহলে আর এটা ফিউচারে কোনো সময় অ্যালার্জি প্রবলেম বা খাদ্যানি টাজ্জানি এরকম কোনো স্কিনের প্রবলেম, ওই স্কিন কোনো রকম প্রবলেম হয় না। তো এটাও একটা ফার্মারে আমারে কইছে, টাইনার ফার্মে শুকরগুলা ভাগের মধ্যে খাইছে। তো দেখে ডাক্তারের লগে কথা কয়ে ডাক্তারে ছোট ছাড়তে ইঞ্জেকশনটা করে দিয়েছে, তারপরে 15 দিনে খাইছে না। ওই আমি যে এখানে 3টা বাচ্চা আনছি, ওই 3টা বাচ্চার ফার্মের মালিকে কইছে, তো উনিও নাকি ইঞ্জেকশনগুলো করা। আমার থেকে ওই বড়গুলারও করানো হয়েছে না, কারণ ওইটা এমনিতে খাইছে না, তবুও করানো হয়েছে না। কিন্তু এগুলাতে করাইতেই হইব এখন, কারণ এগুলা যেভাবে খাইছে মানে দেখলে কইবেন পাগল হয়ে যাব। তো বড় হইলে যদি আরো প্রবলেম হয়, যার জন্য করাইতে হইব। এখন ইনব্রিডিং এর সরকারি ফার্মগুলোতে যদি কেউ জানা থাকে, দেখেন আপনারা কেউ যদি মানে এই টপিকটা, তাহলে টপিকটা আসলে একটু সিস্টেমটা আপগ্রেড করেন। এগুলো তো মানে একদম আমরা যেটা ভাবি যে সরকারি ফার্ম থেকে বাচ্চা আনবো, ভালো কোয়ালিটির আনবো, কোয়ালিটিগুলো আপনারা আসলে খারাপ করে নিতেছেন। আমরা কিভাবে আপনাদের ফার্ম থেকে বাচ্চা আনুন বুঝতেছি না। তো আমি ভাবছিলাম আমার ফার্মে সবগুলা বাচ্চা, যতগুলা যদি আমি 30টা বা 40টা আনি বা 20টাই করি, সবগুলা বাচ্চা ফার্ম থেকে আনুম, কিন্তু ইনব্রিডিং এর বাচ্চা আইন না আমি কি করবো আমি বুঝতেছি না। তো এখন হয়তোবা আমি ফার্ম থেকে, সরকারি ফার্ম থেকে আর বাচ্চা আনতাম না। যারা যারা তবু আনতে চান বিচন্ড মনু থেকে বাচ্চা, আপনারা বিচন্ড মনু বাজারের আগে বিলুনিয়ার দিকে যে রাস্তাটা ঢুকে, সাবরুম আগরতলার রুটটা থেকে বিলুনিয়ার দিকে যে রাস্তাটা ঢুকে, ওই রাস্তাটার থেকে অল্প একটু গিয়া টার্নিংটা ঘুরিয়া সোজা একটা জায়গা আছে, এর আগে আরেকটা টার্নিং আছে, ওইখানে দেখবেন একটা বিএড কলেজ, মনে হয় বিএড কলেজ না কি কলেজ একটা হয়েছে, ওইটার পেছনে বিচন্ডমনু ফার্মটা আছে। অথবা যে কোনো গাড়ির মালিকের যদি বিচন্ডমনু সরকারি শুকরের ফার্ম কোনটা বা গভর্নমেন্ট অ্যানিমাল ফার্ম কোনটা কইলে, যে কোনো গাড়ির ড্রাইভারই সবাই চিনে, যারা রানিং গাড়ি থাকে, রুলিং গাড়ি থাকে, রানিং গাড়িগুলা সবগুলাই বিচন্ডমনু ফার্ম চিনে। যে কোনো কেউ কইলে আপনার ওইখানে নামাই দিব, ওইখানে ওগুলো আনার জন্য। যদি সবসময় বাচ্চা অ্যাভেলেবেল থাকে, যখন বাচ্চা অ্যাভেলেবেল থাকে তখন দরখাস্ত করতে হয় না, ডাইরেক্ট গিয়া কথা কইয়া টাকা লইয়া যাবেন। একটা বাচ্চা 4,500 টাকা করে টাকা রাখতে আপনারা সঙ্গে সঙ্গে দিয়ে দিবা। যখন বাচ্চা অ্যাভেলেবেল থাকে না, তখন অ্যাপ্লিকেশন করা লাগে। বুকিং টাকা রাখেনি কইতে পারি না, আমি গেছি সময় বাচ্চা অ্যাভেলেবেল আছিল, যার জন্য টাকা দিছি, বাচ্চা দিয়ে লাইছে, দরখাস্ত লাগছে না। তো যারা আনতে চান তারা অ্যাপ্লিকেশন লাগে, একটা অ্যাপ্লিকেশন লিখতে হয়, লগে বোধ রেশন কার্ড লাগে। আর যে ভেটেনারি আপনার হসপিটাল আছে লোকাল, ওই ভেটেনারির ম্যাডামের বোধ সই লাগে, আমি শিওর না, জানি না নিয়েন ব্যাপারটা। আর অনেকে চাইছিলেন মোবাইল নাম্বার, ফার্মের আসলে কোনো মোবাইল নাম্বার আমার কাছে নাই। আমার কাছে ফার্মের যে স্যার আছে, স্যারের নাম্বার আছে, বা যারা কাজ করে তারা নাম্বার আছে, কিন্তু এটি প্রাইভেট নাম্বার, আমি দিতে পারব না, যার লাগে সরি আপনাদের। যদি কেউ মানে আনার জন্য চান, তাহলে আমি নিজে পার্সোনালি কথা কইয়া দিতে পারি, কিন্তু মোবাইল নাম্বার এমনিতে পাবলিকলি শেয়ার করা যাইতো না, কারণ তারা এটা প্রাইভেট নাম্বার। তো আমার কাছে পারমিশন নাই তার নাম্বার শেয়ার করার, যার জন্য আমি নাম্বার শেয়ার করতাম না। তারপরেও যদি আপনাদের আমি হেল্প করতে পারি, তাহলে যেহেতু সম্ভব করে দেবো। যদি কেউ বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর
আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর পরের ভিডিওতে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো থাকলে লাইক করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ফার্মের কাজে বলতে আজকে এখনো কোনো কিছু করছি না, এটিতে খাওয়ান দেবো। এখন ঘরটা পরিষ্কার করুন, ঘরটা পরিষ্কার করে খাওয়ান তো এমনি ছোটো দিয়ে রাখছি। এখন এটিতে রয়্যাল গ্রিন ফিডার স্টার্টারটা দিতে আছে, স্টার্টার খাইয়ে ফিরে দেখি কীরকম গ্রোথ হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। আগামী ভিডিওতে দেখা হবে আবার। বাই।